হ্যালো, কি অবস্থা? আমরা এখন আছি হচ্ছে কোথায়? আমরা আছি এখন চিন্তামারিতে। আর এটা হচ্ছে আমাদের পেছনে আগ্নেয়গিরি ভলক্যানো। আমরা আজকে একটা চিন্তামারি ভলক্যানো ট্যুর দিচ্ছি। এবং অনেক সুন্দর। আমি জানি এই ভিডিওতে কিছুই আসবে না। ভিডিওতে কিছুই আছে না, একদম মানে ক্যামেরা একদমই জাস্টিস ক্যামেরা করে আসলে না, এত এত সুন্দর। ক্যামেরাতে একদমই দেখা যায় না, বোঝা যায় না, একদম জাস্টিস করবে না। তো ভয়াবহ সুন্দর গড। এই পাশে আরেকটা খুব খুব সুন্দর, খুব খুব সুন্দর। সেখান থেকে হচ্ছে ভলকানো উঠে দেয় এখান দিয়ে। ইয়েস, ওকে।